সেন্টার স্টেজ 110 আর 20 ওয়াট পাওয়ারফুল সাউন্ড বার। তো এই স্পিকারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন উইংস এবং মডেল নাম্বার পাচ্ছেন সেন্টার স্টেজ 110। স্পিকারটির বক্সে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস এবং ফিচার্স। এমআরপির কথা যদি বলা যায় তো বক্সে আপনারা এমআরপি পাবেন 2999 টাকা, বাট 2999 রুপিস। বাট এই স্পিকারটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেজ করেছি মাত্র 1699 টাকা, অর্থাৎ 1699 রুপিসে। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা অনেক সাউন্ড বার বা অনেক ব্লুটুথ স্পিকারই পারচেজ করতে পারবেন। বাট এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো উইন্স সেন্টার স্টেজ 110 এই স্পিকারটি কেমন। এরপর আমি স্পিকারটি আনবক্স করছি। তো এইরকম একটা বক্স প্যাকেটিং এর সময় কিন্তু আপনারা উইন্স সেন্টার স্টেজ 110 এই স্পিকারটিকে পাবেন। একদম প্রথমেই কিন্তু আপনারা পাচ্ছেন একটি অ্যাক্সেসরিজ বক্স। তো দেখে নেবো অ্যাক্সেসরিজ বক্সের মধ্যে কি কি আছে। তো এখানে আপনারা পাচ্ছেন টোটাল দুটি কেবিল। তো এখানে আছে ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং কেবিল এবং পাচ্ছেন একটি অক্স কেবিল। তো কেবিলগুলি কোয়ালিটির কথা যদি বলা যায় তো যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা উইন্স সেন্টার স্টেজ 110 এর কেবিলগুলিকে পেয়ে যাবেন। স্পিকারটিকে ওপেন করছি। তো এটা হচ্ছে স্পিকার। তো স্পিকারটির থেকে কিন্তু বক্সটার সাইজটা অনেকটাই বড় আপনারা দেখবেন, এবং এখানে আপনারা পাচ্ছেন এরকম দুটি স্পঞ্জ। আর বক্সের মধ্যে আপনারা পাচ্ছেন উইন্স সেন্টার স্টেজ 110 এর ওয়ারেন্টি কার্ড এবং পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল। তো এগুলো আপনারা একবার চেক করে নিতে পারেন। সো হিয়ার ইট ইজ দ্য ব্র্যান্ড নিউ উইন্স সেন্টার স্টেজ 110 প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির সঙ্গে। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন উইংস এর লোগো। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল সাব উফারের সঙ্গে। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন। স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন একটি মোবাইল হোল্ডার। স্পিকারটির টপে আপনারা পাচ্ছেন টোটাল 3টি বাটন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন একটি মোড বাটন। তো স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ব্লুটুথ মোড, এফএম মোড, অক্স মোড বা ইউএসবি মোডের মতো বেশ কিছু মোড। তো এই মোড বাটনটির মাধ্যমে আপনারা বিভিন্ন মোডকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এরপর পাচ্ছেন আপনারা আর একটি বাটন। তো এখানে আপনারা পাচ্ছেন নেক্সট ট্র্যাক বাটন এবং তার সঙ্গে আপনারা পাচ্ছেন প্রিভিয়াস ট্র্যাক বাটন, বা একই সঙ্গে আপনারা ভলিউম আপ বা ভলিউম ডাউন বাটন বলা যেতে পারে। এবং একদম শেষে আপনারা পাচ্ছেন একটি প্লে এবং পজ বাটন, তার সঙ্গে আপনারা পাচ্ছেন কল, অ্যাকসেপ্ট এবং রিজেক্টের বাটন। স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন একটি পাওয়ার অন অফ বাটন। এরপর আপনারা পাচ্ছেন একটি ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, তার সঙ্গে আপনারা পাচ্ছেন চার্জিং এলইডি ইন্ডিকেটর। এরপর পাচ্ছেন আপনারা একটি ইউএসবি পোর্ট, থাকছে মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড স্পিকারটিতে ইউজ করতে পারেন। এবং সব শেষে আপনারা পাচ্ছেন একটি অক্স পোর্ট। এছাড়া স্পিকারটির একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি রাবারের স্ট্যান্ড এবং এখানে আপনারা পাচ্ছেন বেশ কিছু ডিটেলস। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো সম্পূর্ণ স্পিকারটি আপনারা পাচ্ছেন হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং পাচ্ছেন ম্যাট ফিনিশের সঙ্গে। তো ম্যাট ফিনিশ এবং হার্ড প্লাস্টিকের কম্বিনেশন বলা যেতে পারে। এছাড়া স্পিকারটি আপনারা পাচ্ছেন একদমই পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে। তো 20 ওয়াটের একটি স্পিকার হলো, কিন্তু স্পিকারটা আপনারা পাচ্ছেন যথেষ্ট পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ওয়ান হ্যান্ডেড একটি স্পিকার বলা যেতে পারে। এছাড়া এই স্পিকারটি আপনারা পাবেন শুধুমাত্র ব্ল্যাক কালারের সঙ্গে, এবং ব্ল্যাক কালার হওয়ার জন্য কিন্তু স্পিকারটি অনেকটাই প্রিমিয়াম লুক এনে দিয়েছে স্পিকারটিতে। তো যাই হোক, আমার কাছে কিন্তু স্পিকারটির বিল্ড কোয়ালিটি নো ডাউট ভালো লেগেছে, এবং তার কারণ হচ্ছে একদম কম্প্যাক্ট একটা ডিজাইনের সঙ্গে আপনারা পাচ্ছেন। তো স্পিকারটি হাতে নিলে আপনাদের বেশ কিন্তু একটা কম্প্যাক্ট ফিলিংস কিন্তু আসবে। তো আমার কাছে কিন্তু স্পিকারটির বিল্ড কোয়ালিটি নো ডাউট ভালো লেগেছে। তো যাই হোক, শুধু বিল্ড কোয়ালিটি দেখলে হবে না, দেখতে হবে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কেমন। তো এবারে দেখে নেওয়া যাক এই স্পিকারটিতে কি কি স্পেসিফিকেশনস রয়েছে। তো এই স্পিকারটি আপনারা পাবেন 20 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 20 ওয়াটের পাওয়ারফুল স্পিকার। স্পিকারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাচ্ছেন 5.0 প্লাস ইডিআর এর সঙ্গে। স্পিকারটিতে ওয়্যারলেস রেঞ্জ আপনারা পেয়ে যাবেন 10 মিটারের সঙ্গে। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন টিডব্লিউএস ফাংশন, অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। তো এই ফিচার্সের মাধ্যমে আপনারা দুটি স্পিকারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। এই স্পিকারটিতে আপনারা ইনবিল্ট ব্যাটারি পাচ্ছেন 2500 mAh এর সঙ্গে, অর্থাৎ 2500 mAh ইনবিল্ট ব্যাটারি কিন্তু আপনারা উইন্স সেন্টার স্টেজ 110 পেয়ে যাচ্ছেন। স্পিকারটিতে আপনারা চার্জিং টাইম পাচ্ছেন 3 ঘন্টা এবং প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন 6 ঘন্টা। তো আমার কাছে এই প্লেব্যাক টাইমটা একটু কম বলে মনে হয়েছে। তো স্পিকারটিতে যেহেতু আপনারা 2500 mAh ব্যাটারি পাচ্ছেন, তো সেখানে 7 থেকে 8 ঘন্টা প্লেব্যাক টাইম হলে অনেকটাই বেটার হতো। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন এফএম রেডিও, অক্স পোর্ট,
ইউএসবি পোর্ট বা মাইক্রো এসডি কার্ডের সুবিধা। তো বেশ কিছু ফিচার্স কিন্তু আপনারা এই স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন, বা এই স্পিকারটিকে মাল্টি ফাংশনাল স্পিকারও বলা যেতে পারে। তো এই স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন একটি মোবাইল হোল্ডার। তো আমি অলরেডি মোবাইলটাকে সেট করে রেখেছি। তো আপনারা কিন্তু এইভাবে মোবাইলটাকে স্পিকারের সঙ্গে কানেক্ট করে বা মোবাইলটাকে স্পিকারের একদম টপে এইভাবে সেট করে ইউজ করতে পারেন। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব, আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক, এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটস আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। তো আমি অলরেডি স্পিকারটাকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। আর স্পিকারটির পেয়ারিং স্পিড কিন্তু আপনারা পাবেন যথেষ্ট ফাস্টের সঙ্গে। তো এরপর আমি স্পিকারটিতে সং প্লে করব, এবং আপনারা যে সাউন্ডটা এখন স্পিকারটি থেকে শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমের সঙ্গে। সো লেটস প্লে। Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go. Hustle on, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, on the highway, and on the driveway. It's my slave. তো এটা হলো উইন্স সেন্টার স্টেজ 110 আর 20 ওয়াট পাওয়ারফুল ব্লুটুথ স্পিকার। তো আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে স্পিকারটির আলাদা আলাদাভাবে সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো আমি ইনরুমের স্পিকারটির সাউন্ড কোয়ালিটি শুনে আমি জাস্ট স্পেল বাউন্ডেড। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ডিপ ব্যাস ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, এবং তার সঙ্গে আপনারা পাচ্ছেন সিনেমাটিক সাউন্ড কোয়ালিটি, যেটা এই স্পিকারটিকে অনেকটাই অ্যাট্রাকটিভ করে তুলেছে। অর্থাৎ সাউন্ড কোয়ালিটিকে কিন্তু অনেকটাই অ্যাট্রাকটিভ করে তুলেছে। এছাড়া আপনারা পাবেন যথেষ্ট লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে। তো আমার কাছে কিন্তু স্পিকারটির সাউন্ড কোয়ালিটি নো ডাউট ভালো লেগেছে। জাস্ট আমেজিং একটা স্পিকার কিন্তু পাচ্ছেন আপনারা উইন্স সেন্টার স্টেজ 110। এছাড়া আপনারা স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন একটি মোবাইল হোল্ডার, যেটা কিন্তু অনেকটাই একটা গ্রেট অপশন আপনারা পাচ্ছেন। এছাড়া আপনারা পাচ্ছেন উইন্সের মতো একটা ব্র্যান্ড, তার সঙ্গে আপনারা পাচ্ছেন 2500 mAh পাওয়ারফুল ব্যাটারি। তো সব কিছু মিলিয়ে 1699 টাকার মধ্যে এই স্পিকারটা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার। তো পার্সোনালি আমার এই স্পিকারটা খুবই পছন্দ হয়েছে। আর স্পিকারটির সাউন্ড কোয়ালিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কেমন লেগেছে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্টের আনবক্সিং ভিডিওর সঙ্গে।